আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই সুস্থ এবং নিরাপদে রয়েছেন। সবসময় ভাত, রুটি, মাছ, ডাল, সবজি এই ধরনের খাবার দিয়ে আমি ডায়েট চার্ট তৈরি করি। কেন করি? কারণ সব শ্রেণীর মানুষের আশেপাশেই থাকে এই ধরনের খাবার এবং সবার ক্ষেত্রে এটি খুব মনে হয় যে আমার কাছে মনে হয় যে খুব কস্ট ইফেক্টিভ। অর্থাৎ আপনি চাইলেই খুব সাধারণভাবে এটি তৈরি করতে পারেন। খাবার দাবারের যে সাধারণ চাহিদা সেটির মধ্যে আমি এইভাবে ডায়েট চার্ট তৈরি করার চেষ্টা করি। অনেকেই বলেন যে এটি খুব ব্যাকডেটেড পদ্ধতি। বর্তমান সময়ে অনেক ধরনের খাবার রয়েছে যেটি দিয়ে আমরা ডায়েট চার্ট তৈরি করতে পারি, কেন আমি সেটি করছি না? বিষয়টা এরকম নয়। বিষয়টা হচ্ছে আমি জানি যে এর বাইরেও অনেক ধরনের খাবার রয়েছে, কিন্তু ইন জেনারেলি সাধারণভাবে যে ধরনের খাবার আমরা খেয়ে থাকি আমি চেষ্টা করি ওই খাবার দিয়ে ডায়েট চার্ট তৈরি করার। এর বাইরেও আজকে একটি খাবার সবার সাথে পরিচিত করাবো। এই রেসিপিটি হচ্ছে পাস্তা দিয়ে তৈরি করা সালাদ, যেটি আপনার পুষ্টির চাহিদা পূরণ করবে, যেটি আপনার পেটের ক্ষুধা নিবারণের ক্ষেত্রে সহায়তা করবে এবং এই খাবারটি বিভিন্ন সময়ে আপনার আশেপাশে যে সালাদের যে উপকরণ রয়েছে, যে ফলের যে উপকরণ রয়েছে এবং যে ধরনের পাস্তা মার্কেটে অ্যাভেলেবল এটি দিয়ে তৈরি করতে পারেন। এইরকম একটি রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। চাইলে এই খাবারটি বাসায় তৈরি করে যে কোনো একটি মিল হিসাবে এটি আপনি খেতে পারেন। অর্থাৎ দুপুরের খাবার হিসেবে যদি খেতে চান, এটি খুবই টেস্টি এবং এটি খুব পুষ্টি সমৃদ্ধ একটি খাবার। চাইলে আপনি ডিনারেও খেতে পারেন। সেই রকম একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। সবাই দেখে বাসায় তৈরি করার চেষ্টা করবেন আশা করছি। এই খাবারের মূল উপাদান পাস্তা, যেটি আসলে ক্যালোরি সমৃদ্ধ খাবার। অর্থাৎ আমরা যে ভাত বা রুটি খাই এর বাইরে একটি খাবার হতে পারে। ভাত বা রুটি যারা পছন্দ করেন না তাদের জন্য এই খাবারটি খুব ভালো একটি খাবার, কারণ আপনি এখান থেকে শর্করার যে চাহিদা সেটি পাবেন। আর এই পাস্তার মূল উপাদান যেটি, সেটি হচ্ছে এর মধ্যে মূল যে বিষয়টি সেটি হলো পর্যাপ্ত পরিমাণে ফাইবার রয়েছে, অর্থাৎ আঁশ রয়েছে, যেটি কনস্টিপেশনের প্রবলেম যেটি দূর করতে সহায়তা করে। এবং ফাইবার বা আঁশ থাকা মানেই হচ্ছে এটি আপনার পেটকে একটা দীর্ঘ সময় পর্যন্ত ভর্তি রাখতে সাহায্য করে। অর্থাৎ আপনি খাবারটা খাচ্ছেন, খাওয়ার সাথে সাথে এটি ডাইজেস্ট হবে না, ধীরে ধীরে ডাইজেস্ট হবে। এর ফলে অনেকক্ষণ পর্যন্ত আপনার মনে হবে আপনি খাবার খেয়েছেন, আপনার ক্ষুধাটা খুব তৎক্ষণাৎ লাগবে না। এর বাইরে এর মধ্যে ডিম রয়েছে শসা, গাজর, ক্যাপসিকাম। এর বাইরে আমরা এর ব্যবহার করেছি লেবুর রস, ধনিয়া পাতা, অর্থাৎ অলিভ অয়েল। আপনি যে যে উপাদান আপনার আশেপাশে রয়েছে সেই উপাদান দিয়ে যদি এটি তৈরি করতে পারেন, তাহলে এটি আপনার যেই স্বাভাবিক খাবার পদ্ধতির যে মেনু সেটি দিয়ে করতে পারলে আপনার জন্য আলাদা করে এটা ওটা কিনে এটি তৈরি করতে হবে না। যা আমি ব্যবহার করেছি এর বাইরেও আপনার যদি সালাদের আইটেম হিসেবে অন্য কিছু থাকে, আপনার কাছে অলিভ না থাকে, সেটি নাও দিতে পারেন। এবং এই যে আমি তেল হিসেবে অলিভ অয়েল ব্যবহার করেছি, অর্থাৎ সালাদের ক্ষেত্রে সবসময় অলিভ অয়েলটা প্রেফারেবল। এটি খুবই ভালো এবং তেলের যেই সাধারণত যে ধরনের তেল আমরা যেই খাবার ব্যবহার করি তার মধ্যে অলিভ অয়েলকে আমি সবসময় বলি ড্রেসিংস মানে সালাদ জাতীয় খাবারের মধ্যে অলিভ অয়েলের ব্যবহারটা হচ্ছে সবচেয়ে ভালো ব্যবহার। সো ডিমের প্রোটিন পাচ্ছেন অলিভ অয়েল থেকে, যেই পুষ্টি পাওয়ার কথা, যে ফ্যাটের কন্টেন্ট পাওয়ার কথা সেটি পাচ্ছেন। শসা এবং গাজর, ক্যাপসিকাম থেকে আপনি যে দীর্ঘ সময় যাবৎ আপনার পেটটা যেন ভর্তি থাকে সেই রকম একটা ভলিউমের খাবার আপনি পাচ্ছেন এবং এর যে সাধারণ পুষ্টিগুণ সেটি পাচ্ছেন। তো সব কিছু মিলিয়ে এই খাবারটি যদি আপনি বাসায় তৈরি করে খেতে পারেন, আপনার একটা মেইন মিল হিসাবে এটি খেতে হবে। অর্থাৎ প্রধান খাবার বলতে আমি ডিনার অথবা লাঞ্চের কথা আপনাকে বোঝাচ্ছি। আপনি এই খাবারটি যদি খেতে পারেন তাহলে আশেপাশে যে পাস্তা আপনার বাড়ির পাশের যে রেস্তোরাঁগুলোতে পাওয়া যায় সেখানে যে তেলের ব্যবহার হয়, সেখানে যে উপাদানের ব্যবহার হয় সেটি যতটুকু অস্বাস্থ্যকর, সেই জায়গা থেকে বেরিয়ে এসে যদি কেউ পাস্তা পছন্দ করেন তার জন্য, অর্থাৎ আপনার সন্তানের জন্য, আপনার জন্য, পরিবারের সদস্যদের জন্য এটি একটি ভালো খাবার হতে পারে। পুষ্টির দিক বিবেচনায় এটি পুষ্টি সমৃদ্ধ, খাবারের কোয়ালিটি বিবেচনায়, ক্ষুধা নিবারণের বিবেচনায় এটি খুব ভালো কাজ করে। অর্থাৎ দীর্ঘ সময় আপনি এটি খাবারের মাধ্যমে আপনার ক্ষুধাটা আর লাগবে না, এই নিশ্চয়তা আপনাকে এই খাবারটি দিবে। সো সব কিছু বিবেচনা করে বাসায় তৈরি করে যদি এটি খেতে পারেন আপনি উপকৃত হবেন। এবং যাদের পাস্তা পছন্দ, হয়তো আপনি সপ্তাহের 2 দিন 3 দিন ভাত রুটি খেলেন, আবার আর 2 দিন আপনি পাস্তা খেলেন, এইভাবে যদি কম্বিনেশন করে খেতে পারেন তাহলে বাইরের পাস্তাটা খাওয়ার যে লোভ
বাইরের পাস্তা খাওয়ার যে প্রবণতা সেখান থেকে নিজেকে বের করে আনতে পারবেন। ভালো থাকেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।